90 বছর বয়সের বৃদ্ধ আশরাফ আলী। লাঠি ভর করেও ঠিকমতো চলতে পারেন না তিনি, তবে বরগুনা থেকে খুলনা এসেছেন চিকিৎসার জন্যে। দুদিন ধরে খুলনা মেডিকেল কলেজের দুয়ারে দুয়ারে ঘুরছেন তিনি, তবে মিলছে না সেবা। পুলিশ এবং চিকিৎসকের দ্বন্দ্বে বন্ধ হয়ে আছে সেখানকার চিকিৎসা সেবা। চিকিৎসা সেবার কথা যেখানে বলছিলাম, সেখানে দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি, তুরস্কের পর সিকিম, সিকিমের পর রোমানিয়া, ফিলিপাইন, এবার ভূমিকম্প আঘাত এনেছে মেক্সিকোতে। ভূমিকম্পের কথা যেখানে বলছিলাম, সেখানে দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের রাজনীতিতেও চলছে ভূমিকম্প। রাজনৈতিক ময়দান উত্তপ্ত। এমন সময় ইসি বলছেন রাজনৈতিক দলদের ঐক্যমতে পৌঁছাতে মুরব্বিয়ানা করতে পারবেন না তিনি। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সময় নিয়মিত আয়োজন সংবাদ সংকলনের সঙ্গে আছি আমি মাহাদ ইসলাম ধ্রুব। কথা বলবো সময় সংবাদকর্মীদের সঙ্গে এবং তাদের থেকে জানবো আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর বিস্তারিত। প্রথমে চলে এসেছি সেন্ট্রাল ডেস্কে এবং আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাব এডিটর ফয়সাল হাসান। ফয়সাল, আপনাকে স্বাগত। আজকে ইসি তো সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, কি বলেছেন তিনি এই বিষয়ে যদি আমাদের দর্শকদের জানান। আপনি জানেন আজ জাতীয় ভোটার দিবস। এই দিবসটি উপলক্ষে আজ নির্বাচন কমিশনের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে দেশের জাতীয় ভোটার সংখ্যার যে তালিকা, চূড়ান্ত তালিকা, সেটি প্রকাশ করা হয়েছে। ভোটার সংখ্যা কত যদি আমাদের জানাতেন, এবং পুরুষ এবং নারীর ভোটার সংখ্যাটা যদি আমাদের জানাতেন। এবার মোট ভোটার সংখ্যা 11,91,00,000-এর কিছু বেশি। এর মধ্যে 6,04,00,000-এর মতো হচ্ছে পুরুষ ভোটার এবং নারী ভোটার 5,87,00,000-এর কিছু বেশি। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে প্রায় 1,000-এর মতো। আজকে সাংবাদিকদের সাথে ইসি আর কি বলেছেন? তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি আগামী নির্বাচন নিয়ে বলেছেন যে এই নির্বাচনে যদি ভোটার উপস্থিতি কেমন হবে কিংবা কোন দল অংশগ্রহণ করবে কি করবে না, এটি একান্তই দলগুলোর বিষয় এবং এ বিষয়ে ইসির কিছু করার নেই। তবে সব দলকে আগামী নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানানোর কথা জানিয়েছে নির্বাচন কমিশন। ফয়সাল, সম্প্রতি যে জঙ্গি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, এই প্রসঙ্গে কোনো সংবাদ রয়েছে নাকি? জঙ্গি ছিনতাইয়ের বিষয়ে আজ র্যাবের একটি ব্রিফিং ছিল। মূলত র্যাবের ডিজি তিনি হচ্ছে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর একটি সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি জানিয়েছেন যে এই যে জঙ্গি ছিনতাইয়ের ঘটনা, এটি মূলত আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ের অভাবে হয়েছে। তিনি বলেছেন যে পুলিশের সঙ্গে অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর ইউনিটগুলো আছে, তাদের সমন্বয়ের অভাবের কারণেই এ ধরনের একটি ঘটনা ঘটে গেছে। অধ্যাপক তাহের হত্যা নিয়ে কোনো সংবাদ গিয়েছে আজকে? আপনি জানেন 2006 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তাহেরকে, তাহের ওনার নাম, তাকে হত্যা করা হয়েছিল। তার মরদেহ উদ্ধার করা হয়েছিল বিশ্ববিদ্যালয়েরই একটি আবাসিক এলাকার ম্যানহোল থেকে। তো এই ঘটনায় হচ্ছে আজকে আসামি পক্ষের যে রিভিউ আবেদন, সেটি আদালত খারিজ করে দিয়েছেন। এর মধ্য দিয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যে দুজন আসামি, তাদের এই দণ্ড বহাল রয়েছে। ফয়সাল, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফয়সাল জানাচ্ছিলেন এবারের ভোটার সংখ্যা এবং জানাচ্ছিলেন তাহের হত্যায় মৃত্যুদণ্ড বহালের কথা। এই ছিল সেন্ট্রালের কাছে সবচেয়ে আলোচিত সংবাদ। এখন আপনাদের নিয়ে যাচ্ছি ইন্টারন্যাশনাল ডেস্কে। বিশ্বের খবরাখবর জানাতে আপনাদের এখন নিয়ে এসেছে আন্তর্জাতিক ডেস্কে এবং আমার সঙ্গে রয়েছেন সাব এডিটর আব্দুর রহমান। আপনাকে স্বাগত। প্রথমে আপনি আমাদের জানান যে আর্জেন্টিনা যে জাতীয় গ্রিডে আগুন লেগেছে, এই প্রসঙ্গে কি সংবাদ রয়েছে? এই বিষয়টা হচ্ছে তাদের একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে যেটা বুয়েনোস আয়ার্সের কাছেই। সেই জায়গাটার একটা খোলা মাঠে প্রথমে একটা বৈদ্যুতিক গোলযোগের কারণে হচ্ছে বিদ্যুতের লাইনে হচ্ছে অগ্নিসংযোগ হয়। পরে সেটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে পুরো গ্রিডের একটা বড় অংশ জুড়ে হচ্ছে ছড়িয়ে পড়ে এবং এর ফলাফল হিসেবে আর্জেন্টিনার বড় একটা অংশ, বলা হচ্ছে যে অর্ধেক বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আমরা তো শুনলাম যে মেক্সিকোতেও ভূমিকম্প আঘাত এনেছে, সেখানকার খবরাখবর যদি আমাদের জানান। আপনি যদি হচ্ছে সাম্প্রতিক জিনিসগুলো বা হচ্ছে ভূমিকম্প সংক্রান্ত সাম্প্রতিক খবরগুলো ফলো করে থাকেন, তাহলে দেখবেন যে তুরস্কের ভূমিকম্পের পর থেকে কিন্তু হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তেই আমরা দেখতে পাচ্ছি যে ভূমিকম্প হচ্ছে। তো তারই সর্বশেষ ধারাবাহিকতা সম্ভবত আমরা মেক্সিকোতেও দেখতে পেলাম, সেটা হচ্ছে 5.8 মাত্রার। তবে এইটার রিক্টার স্কেল নিয়ে হচ্ছে একটু মতানৈক্য আছে। কেউ বলছেন 5.8, কেউ বলছেন হচ্ছে 6.2। কি হতাহতের কোনো ঘটনা ঘটেছে জানা গিয়েছে এখনো পর্যন্ত? না, এখনো পর্যন্ত জানা যায়নি যে কেউ হতাহত হয়েছে কিনা। আব্দুর রহমান, আমরা তো জানি পশ্চিমবঙ্গে অ্যাডিনোভাইরাস ছড়িয়ে পড়েছে। সর্বশেষ কতজন মারা গিয়েছে এই বিষয়ে কিছু জানা গিয়েছে? তাদের যে সরকারি বক্তব্য অনুসারে সর্বশেষ বা বিগত 24 ঘন্টায় মারা গিয়েছে 7 জন এবং তারা দাবি করছে যে সব মিলিয়ে মারা গেছে 12 জন এই বছর। এর আগের বছরও কিন্তু কোভিডের সময়টাতেও কিন্তু অ্যাডিনোভাইরাসের একটা ব্যাপার স্যাপার ওই রাজ্যে ছিল, কিন্তু সেই সময়টাতে কতজন মারা গিয়েছে সেটা আসলে জানা যায়নি নতুন করে, কারণ সেই সময়টা আসলে কোভিডের মতোই অনেকটা শ্বাসযন্ত্রের একটা সমস্যা হয় তাতে।
তবে কিছু কিছু সংবাদ মাধ্যম দাবি করছে যে সেখানে হয়তো এডেনোভাইরাসের মৃতের সংখ্যা আরও বেশি, কিন্তু সরকার তথ্য গোপন করছে। আব্দুর রহমান, ধন্যবাদ আপনাকে। দর্শক, আব্দুর রহমান জানাচ্ছিলেন মেক্সিকোর ভূমিকম্পের কথা, জানাচ্ছিলেন আর্জেন্টিনার জাতীয় গ্রিডের আগুনের কথা, এবং তিনি জানালেন পশ্চিমবঙ্গে গত 24 ঘন্টা অ্যাডিনোভাইরাস আক্রান্ত হয়ে 7 জনের মৃত্যু হয়েছে। এই ছিল ইন্টারন্যাশনালের কাছে সবচেয়ে আলোচিত সংবাদ। এখন আপনাদের নিয়ে যাচ্ছি ন্যাশনাল ডেস্কে। দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি ন্যাশনাল ডেস্কে এবং আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাব এডিটর রাকা চৌধুরী। রাকা, আপনাকে স্বাগত। প্রথমে আমি জানতে চাচ্ছি যে খুলনা মেডিকেল কলেজে যে পুলিশ এবং চিকিৎসকদের দ্বন্দ্বের কারণে যে চিকিৎসা সেবা বন্ধ, এই প্রসঙ্গে কী সংবাদ রয়েছে? আচ্ছা, এটি নিয়ে আমাদের যেটি খবর এসেছে সেটি হচ্ছে চিকিৎসকরা এখনও কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। যদিও সেই পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে, তারপরেও তারা কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এই কারণেই যে পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে তারা। এটি ছিল আমাদের কাছে আজকে চিকিৎসা সেবা নিতে আসছেন তারা তাদের তো। কি অবস্থা? আচ্ছা, এখানে যে প্রতিটি হাসপাতালে আমরা যেটা দেখতে পেয়েছি, এখানে রোগীরা চরম দুর্ভোগে পড়েছেন, চিকিৎসা সেবায় ব্যাহত হচ্ছে তাদের। রাকা, রমজানের আগ মুহূর্তে তো বাজারের ঊর্ধ্বগতি নিয়ে প্রতিনিয়ত আমরা হতাশাজনক সংবাদ শুনি। এই বাজার নিয়ে আরও কোনো হতাশাজনক সংবাদ রয়েছে নাকি সেখানে আশার কোনো আলো প্রস্ফুটিত হয়েছে? আশার আলোর তেমনটা খুব একটা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের আজকে যেটা একটা গবেষণা প্রতিবেদনের ভিত্তির উপর প্রতিবেদন পেয়েছি, সেটি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় একটি গবেষণা করেছে ব্রয়লার মুরগির উপরে। সেখানে ক্ষতিকারক, মানবদেহ ক্ষতিকারক কয়েকটি উপাদান পাওয়া গেছে সেই ব্রয়লার মুরগিতে, যেটা আমাদের বাজারে হরহামেশা আমরা কিনে থাকি, বা বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তর মধ্যেই এই ব্রয়লার মুরগিটা বেশি কেনা হচ্ছে। এর বাইরে ন্যাশনালে আর কোনো আলোচিত সংবাদ রয়েছে কিনা? এর বাহিরে আরেকটি যেটি আলোচিত সেটি হচ্ছে চট্টগ্রামের লোহাগাড়াতে, সেখানে অস্ত্রসহ 4 জনকে আটক করেছে পুলিশ। এটি ছিল আমাদের আরেকটি উল্লেখযোগ্য খবর। রাকার সঙ্গেই থাকুন। দর্শক, রাকা জানাচ্ছিলেন জেলা পর্যায়ের আজকের দিনের আলোচিত সংবাদগুলোর কথা। এখন আপনাদের নিয়ে যাব প্ল্যাটফর্ম ম্যানেজমেন্টে, সেখান থেকে জানবো আজকের কোন সংবাদগুলো আপনারা সবচেয়ে বেশি পিক করেছেন। দেশ বিদেশের আলোচিত সংবাদ তো আপনাদের জানালাম, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আপনারা কোন সংবাদগুলোকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখেছেন তা জানবো, এবং তা জানতে কথা বলবো এক্সিকিউটিভ আহমেদ ফয়সালের সঙ্গে। ফয়সাল, আপনাকে স্বাগত। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কোন সংবাদগুলো রিড অ্যান্ড রিচ সবচেয়ে বেশি ছিল? আজকে যেহেতু জাতীয় ভোটার দিবস, সেক্ষেত্রে সিএসসি আজকে বাংলাদেশে কতজন ভোটার এই মুহূর্তে আছেন তার একটি পূর্ণাঙ্গ সংখ্যা প্রকাশ করেছেন। এটি আমাদের একটি ভালো খবর ছিল। এছাড়াও খুলনা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগ একটি গবেষণার মাধ্যমে দেখিয়েছে ব্রয়লার মুরগি স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক, এবং 4টি ধাতু এর মধ্যে উপস্থিতি পাওয়া গিয়েছে। ফয়সাল, স্পোর্টসের আজকে কোন সংবাদটি দর্শক চাহিদার তুঙ্গে ছিল? স্পোর্টসের কথা যদি বলতে হয়, আপনি কি জানেন যে কিছুদিন আগে কাতার বিশ্বকাপ শেষ হলো, এখানে মেসি বিশ্বকাপ জিতে নিলেন, এবং তারই কৃতজ্ঞতাবশত তার সতীর্থদেরকে তিনি আইফোন গিফট করেছেন। সেটা আইফোন 14, এবং একই সাথে বলতে হয় এটি আইফোন 14 35টা আইফোন এবং সোনায় মোড়ানো যে আইফোন, সেটি তার সতীর্থদেরকে কৃতজ্ঞতা স্বরূপ উপহার দিয়েছেন মেসি। ফয়সাল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, ফয়সাল জানাচ্ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের চাহিদার তুঙ্গে থাকা সংবাদগুলো কি ছিল। এখন চলে যাচ্ছি সময় ওয়েবের এডিটর মাহফুজুর রহমানের কাছে এবং আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর বিশ্লেষণ শুনবো তার থেকে। দর্শক, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সময় ওয়েবের এডিটর মাহফুজুর রহমান। সংবাদ সংকলন আপনাকে স্বাগত। ধন্যবাদ। রমজান আসছে, এমন সময় বাজারের ঊর্ধ্বগতির কারণে জনমনে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। এমন সময় ব্রয়লার মুরগি বলা হচ্ছে অস্বাস্থ্যকর। বিষয়টি আমাদের সাধারণ মানুষের জন্য কতটুকু আশঙ্কাজনক কিংবা উদ্বেগজনক? এটা খুবই কনফিউজিং সিচুয়েশন। গত জানুয়ারি মাসের 12 তারিখে বলা হয়েছে যে ব্রয়লার মুরগি অস্বাস্থ্যকর নয়, এটাতে কোনো সমস্যা নাই, স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই। এটা আমাদের কৃষিমন্ত্রীই বলেছিলেন একটা সরকারি সার্ভেকে কোট করে। কিন্তু আজকে খুলনা ইউনিভার্সিটি থেকে একটা সার্ভেকে কেন্দ্র করে একটা সংবাদ আমাদেরই প্রকাশিত হয়েছে। তাতে বলা হচ্ছে যে ব্রয়লার মুরগি স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর। তো এই যদি হয়, কনফিউজিং যদি ইনফরমেশন আসতে থাকে, এটা জনগণের জন্য খুবই অস্বস্তিকর, এবং সেটা হচ্ছে রমজানের আগ মুহূর্তে। আপনি জানেন যে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিনিয়তই ভূমিকম্প শিকার হচ্ছে বিভিন্ন দেশ, কখনো তুরস্ক, সিরিয়া, রোমানিয়া কিংবা ফিলিপাইন, আফগানিস্তান। এবার ভূমিকম্প আঘাত এনেছে মেক্সিকোতে। এমন যদি হয় বাংলাদেশে ভূমিকম্প আঘাত হানছে, এমন ভূমিকম্প প্রতিরোধে আমাদের দেশ কতটুকু প্রস্তুত বলে আপনি মনে করছেন? না, প্রস্তুতির প্রশ্নে আমাদের খুব একটা ভালো অবস্থায় আমরা নেই। বাংলাদেশে যদি বড় ধরনের কোনো ভূমিকম্প হয়, শহরগুলোতে খুবই
নাকাল অবস্থা হবে এটা সবাই আমরা আশঙ্কা করছি। কিন্তু কিছু করার নাই, কিন্তু যেহেতু ভূমিকম্পের কোনো পূর্বাভাস থাকে না, কিন্তু আমাদেরকে সার্বিকভাবে প্রস্তুতি নিতে হবে। এরকম ডিজাস্টারাস কোনো সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে আমরা সেটা কীভাবে মোকাবেলা করব। এইটা বিলম্বের কোনো কারণ নয়, যে কোনো সময় হতে পারে, কারণ সারা পৃথিবীতে বিভিন্ন দেশে প্রতিদিনই আমরা দেখছি কোথাও না কোথাও ভূমিকম্প হচ্ছে। এটা শুধু বাংলাদেশের জন্য না, পুরো পৃথিবীর জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ, এবং পুরো পৃথিবী আমার মনে হয় একটা ঝুঁকির মধ্যে আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, যা শুনছিলাম যে কোনো সময় বাংলাদেশে ভূমিকম্প আঘাত হানতে পারে, এই ছিল আজকের আয়োজনে। প্রতিদিন প্রতি মুহূর্তের সংবাদ সবার আগে পেতে চোখ রাখুন সময় টেলিভিশনে। আগামীকাল আবার আসছি, সে পর্যন্ত সময়ের সঙ্গেই থাকুন।